কবিতার চলমান প্রক্রিয়ায় আমি কবি। আমার প্রেম ভালোবাসা কবিতার প্রতিটি লাইনকে স্পর্শ করে। আমার আনন্দ বেদনা সবই কবিতার চরণে লুটে পড়ে। আমি কবি বলেই আমার কলমের প্রতিটি আঁচড় কাগজের বুকে ভালোবাসার রং বদলায়। বিশ্বাস করো, বিশ্বাস করো, যেদিন তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে দেখেছি, সেদিন থেকে কাগজ কলমহীন আমি এক কবি। তোমার মাথার প্রত্যেকটি চুল আমার কবিতার লাইন, তোমার চোখের প্রতিটি পাপড়ি আমার কবিতার বাক্য হিসাবে রূপ নিয়েছে, তোমার ঠোঁটের কোণে জমে থাকা হাসি আমার প্রেমময় কবিতার ছন্দ। আমি কবি, আমি ভালো, আমি মন্দ। তোমার চন্দ্রময় ওই মুখ আমার শত শত কবিতা লিপিবদ্ধ করা ডায়েরি, তোমার গালের প্রতিটি ভাঁজ আমার ডায়েরির প্রতিটি পাতা হিসেবে রূপ নিয়েছে। কবি কি চায়, প্রেম ভালোবাসা নাকি যৌবনের ক্ষুধা? কবির ক্ষুদ্রতম চাওয়া তোমার কাছে হয়তো পাহাড় সমান, না হয় কচু পাতা টপ করে পড়ে যাওয়া এক ফোঁটা পানি। কবির চাওয়া পাওয়া নিয়ে অনেক রহস্য, মাঝে মাঝে রহস্যের বেড়া জালে পৃথিবী থমকে যায়। কবির কবিতার রাজ্যে তুমি সেই রাজা, কবি রানী হওয়ার খুব ইচ্ছে ছিল, সেই ইচ্ছেগুলো টিএসসির মোড়ে বসে বিসর্জন দিল। তবুও কবি সুখী, কারণ কবিতার লাইনগুলো যদি তোমাকে স্পর্শ করে, তুমি যদি কবিতার ছন্দ খেলায় মেতে ওঠো, খুব আবেশেই কবি তোমাকে পাবে, অযত্নে সকল কথাই কবিতা হয়ে যাবে।